Hey guys, welcome back to Leave On Books. I hope you guys are doing fine. So in today's video, I'm going to review some of like Colleen Hoover books maybe. Yeah, so the thing is that it's my own personal opinion and you guys don't have to believe me blindfoldedly. You guys can always buy her books, check those out and read those out, and then you can get on your own conclusion, right? So the thing is that for those who don't know who is Colleen Hoover, she's actually a very famous author in young adult novel readers and also in general too. Now that I have enough emphasized on the word popular or famous, so let's move on, or let's just move on. So the thing is that যে আমি যদি বইগুলো আগে দেখিয়ে দিই, আজকে আমি তিনটা বই রেখেছি এখানে। সো এই তিনটা বই নিয়ে কথা বলতে পারি খুব সম্ভবত, যদি নাও বলতে পারি, আমি জানি না এটা কি হবে বা কিরকম ভিডিও হবে, বাট এটা হচ্ছে কি 1-to-1 হার্ট টু হার্ট টাইপের টক একটা ভিডিও হবে, যেখানে আমি একদম আমার যেসব সমস্যা আমি ফিল করেছি এই বইগুলো পড়ার ক্ষেত্রে বা যেসব সমস্যা আমি জানানোর কথা বলে মনে করেছি সেগুলো নিয়ে কথা বলবো। সো খুব সিলি একটা ভিডিও হতে যাচ্ছে। You guys can always grab some popcorn and maybe a cup of tea or chai. So then we can talk. Yeah. So the thing is that যে আমি রিসেন্টলি ওনার কোনো বই পড়িনি। আমি ব্যাক ইন 2017 ওনার অনেকগুলো বই পড়েছিলাম এবং 16-এ প্রথম পড়া স্টার্ট করেছিলাম। তো 16-এ আই লাইকড হার। অ্যাকচুয়ালি আমার ভালো লেগেছিল ওনার বই পড়ার সময়। অ্যান্ড তো সবচেয়ে বড় যে বিষয়টা ওনার বই পড়ার সময় প্লে করে যে রোলটা, সেটা হচ্ছে একটা ইমোশনাল একটা ইমব্যালেন্স ক্রিয়েট করে, একটা ইমোশনাল একটা কি বলবো, খুব সুন্দর একটা সিচুয়েশন ক্রিয়েট করে যেখানে কিনা আপনি সিম্পাথাইজ করবেন রাইটারের যে ক্যারেক্টারগুলো আছে সেগুলোকে, এবং আপনার মনে হবে যে দিস ইজ দ্য এপিটম অফ লাভ, দিস ইজ সামথিং ইজ সুপার লাভলি অ্যান্ড সুপার সারিয়াল। আমি জানি না ঠিক কোন ওয়ার্ডগুলো দিয়ে পোর্ট্রে করলে আমার এক্সপ্রেশনটা ঠিকভাবে এক্সপ্রেসড হবে আর কি, আর এক্সপ্রেস হবে। সো আই উইল ট্রাই মাই বেস্ট স্টেপ। সো প্রথমে আগে জানিয়ে রাখি যে আমার পার্সোনাল ওপিনিয়নটা কি ওনার ব্যাপারে। উনি যেহেতু ইয়াং অ্যাডাল্ট নভেল লিখেন, সো সেখানে বেসিক্যালি যেটা হয় রিলেশনশিপ, মানে এটাকে কেন্দ্র করে লেখা হয়ে থাকে এবং এটাই মেইন প্লটের বিষয় বলা যায় ইয়াং অ্যাডাল্ট নভেলগুলোর। তো সেই হিসাবে উনি ঠিকই আছেন, কিন্তু একটা বিরাট সমস্যা যেটা আমি ফেস করেছি, ওনার ম্যাক্সিমাম বই খুব ডিসফাংশনাল লাভ নিয়ে কথাবার্তা বলা হয়। ডিসফাংশনাল লাভ ইন এ সেন্স যে চিটিং বলেন, কিংবা ধরেন একটা রিলেশনে গিয়েছি, তারপরে আমার 1 বছর পর সাডেনলি মনে হলো যে আমি তো এখানে আসলে বিলং করি না, দেন আমি মুভ অন করতে চাচ্ছি, বাট আদার পার্সনের কি হলো এটা মাথায় আমার নেই। সো এই টাইপের বিষয় কিন্তু ইন জেনারেল ঘটে, আমি বলছি না ঘটে না, কিন্তু সেটা কিন্তু সামহাউ গ্লোরিফাই করেন, যেটা কিন্তু খুবই ডিস্টার্বিং লাগে আমার কাছে। একটা রিলেশনশিপ না ওয়ার্ক করতেই পারে, সেখানে দুজনের দুটো ভিন্ন মত থাকতেই পারে, এবং একটা রিলেশনশিপে থাকা অবস্থায়ও আরেকজনের প্রতি কিন্তু অনেকেই ফল করেন এবং করতেই পারে, বাট সেটাকে গ্লোরিফাই করার, সেটাকে আইডলাইজ করার কোনো দরকার আছে বলে আমি মনে করি না ইন দিস সোসাইটি, যেখানে আমরা এখন স্ট্রাগল করছি রিলেশনশিপকে লং টার্ম করতে, অথবা যেটাই বলে না কেন। সো এই বিষয়গুলো আমার কাছে খুবই অফ লেগেছে। সো আমি জানি না আমি রিভিউগুলো ঠিক করছি কিনা, বিকজ ওনার অনেক ফ্যান রয়েছে এবং অনেকেই ওনাকে খুব পছন্দ করেন, ওনার রাইটিং স্টাইল খুব পছন্দ করেন। ইভেন আমার ওনার রাইটিং স্টাইল সত্যি কথা বলতে খুবই পছন্দ, বিকজ আমি যখন ওনার ইংলিশগুলো পড়ি আমার মনে হয় না যে আমি কোনো ফরেন মানুষের ইংলিশ বই পড়ছি, মনে হচ্ছে যে বাংলাদেশের কেউ একজন হাতে কলম কালি তুলে লেখা স্টার্ট করেছে, এবং নর্মাল যে ইন্টারপ্রিটেশনগুলো হয়, নর্মাল যে কথাবার্তাগুলো হয়, সেরকম একটা ফিলিং, লাইক খুবই হোমলি একটা ফিলিং। এই দিক দিয়ে 10/10 on Colleen Hoover books, but believe me, plot wise it's so poor, and poor in a sense যে আমি জানি না উনি এত লাইক এত যেটা হাই ওনার সেটা উনি ওর্থ করেন কিনা, বিকজ ইয়াং অ্যাডাল্ট নভেল মানেই যে শুধুমাত্র প্রবলেমেটিক রিলেশনশিপ, ডিসফাংশনাল রিলেশনশিপ নিয়ে কথা বলতে হবে, এই আইডিয়াটা থেকেই আমাদের বের হয়ে আসা উচিত। ইটস হাই টাইম অ্যাকচুয়ালি। আমি জানি না যে আমি ঠিক কথাবার্তা বলছি কিনা, আর পুরো ভুল বলছি, বা আপনাদের কেউ মন খারাপ করছেন কিনা আমার উপর, বাট এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। ব্যাক ইন 2016-17 আই ইউজ টু বি আ বিগ ফ্যান অফ Colleen Hoover, টু বি ভেরি অনেস্ট। যখন আমি ওনার খুব কম বই পড়েছিলাম, মানে 17-এর লাস্টের দিকে অনেক বই পড়েছি, বাট 16 থেকে 17-এর মিডল ইস্ট টাইপ পর্যন্ত সময়ে আমি খুব বেশি হলে 3 থেকে 4টা বই পড়েছিলাম, এবং তার মধ্যে একটা ছিল আগলি লাভ, যেটা কিনা আমার এখনো খুব পছন্দের একটা বই। সো আজকে কথা বলবো এই তিনটা নিয়ে। সো ফার্স্টে আমি একটু মেবি সামডে নিয়ে কথা বলি। তো এই বইটায় বেসিক্যালি দেখা যায় হচ্ছে এগেইন আ ডিসফাংশনাল লাভ। এখানে একটা মেয়ে থাকে সিডনি, যে কিনা তার রুমমেট টরি এবং তার বয়ফ্রেন্ডের সাথে খুব সুন্দর একটা বাবলি টাইপের রিলেশনশিপে ছিল। ইন আ সেন্স সে আর তার রুমমেট টরি একটা সেম বাসায় থাকতো, এবং তার যে বয়ফ্রেন্ড হান্টার, তাকে সে অন্ধের মধ্যে বিশ্বাস করতো আর কি।
সো একদিন যখন সে জানতে পারলো যে টরি এবং হান্টার ফিজিক্যালি রিলেশনশিপে আছে এবং তারা টরিকে বোকা বানাচ্ছে এতদিন হলো, সো টরি সেখান থেকে বের হয়ে যায়, সেই বাসা থেকে আর কি। সো সেই বাসা থেকে বের হয়ে গিয়ে সে তার সামনের বাসায় গিয়ে উঠে, একটা নেইবারের বাসায়, যে বাসার যে মালিক তার নাম ছিল রিজ। এখন রিজের যে বিষয়টা, রিজ হচ্ছে গিয়ে বেসিক্যালি বলতে পারে না, শুনতে পারে না, বাট সে মিউজিক করে আর কি। সো ইটস সামথিং ডিফারেন্ট অ্যান্ড কিউট টু। সো যখন সিডনি সেখানে যায়, সিডনি কিন্তু গান গায়। সো তারা দুজন মিলে তাদের বেশ একটা ইন্টিমেসি তৈরি হয়ে যায় এবং রিজের একটা গার্লফ্রেন্ড থাকে যার নাম কিন্তু ম্যাগি, এবং ম্যাগিও হচ্ছে গিয়ে বলতে এবং শুনতে পারে না, বাট ম্যাগি ইজ আ হেল অফ ওম্যান, রাইট? she is something very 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 nice and strong and 1920s kind of woman. আর যদি আমি সিডনির কথা বলি, সিডনি হচ্ছে 1950s টাইপের একটা ওম্যান ক্যারেক্টার, যেখানে সে নিজের শিওর না সে কি করবে, অ্যান্ড সেটাও শিওর না। একটা লাইন এরকম ছিল যখন ওকে কিস করতে আসছিল রিজ, আর তারা কিস করে একজন একজনকে। সো এরকম একটা লাইন ছিল যে ও বের হতে চাচ্ছে, মানে ওর বডি বের হতে চাচ্ছে বাট ওর মন বের হতে চাচ্ছে না। সিরিয়াসলি? ওকে, হোয়াট এভার। তো যখন তুমি জানো একজনের গার্লফ্রেন্ড আছে এবং ইকুয়ালি দুজনকে চিট করছে, দুজন মিলে একজনকে, ওর রিজের কথা যদি বলি, সে দুজনকে চিট করছে বেসিক্যালি। সে ম্যাগকেও চিট করছে, সে সিডনিকেও চিট করছে, বিকজ সে সিডনিকেও বলতে পারছে না যে সে ম্যাগকে সব জানিয়ে দেবে আর বলে দেবে। দিস ওয়াজ সো আগলি যে আমি ঠিক বোঝাতে পারবো না। যদি ইমোশনাল দিয়ে কথা বলি, ইটস ভেরি কিউট যে একটা মেয়ের রিলেশনশিপে পড়ে গেল বাসা থেকে বের হতে না হতেই, অ্যান্ড দেন তার আগের গার্লফ্রেন্ডের সাথে তার কি বলবো, তার ফ্রেন্ডশিপও হলো, বাট তার গার্লফ্রেন্ড কোনো টেরি পেলো না তাদের রিলেশনশিপ আছে, অ্যান্ড সাডেনলি একদিন তারা নিজেরা বলেও নাই, জাস্ট গার্লফ্রেন্ডটা বুঝে গিয়েছে। সব কিছু মিলে ট্র্যাশ। এটা চিটিং, মানে চিটিংয়ের সর্বোচ্চ পর্যায়ে বলা যায়। এবং আমি না এই টাইপের বই হ্যান্ডেল করতে পারি না। এবং শেষ পর্যন্ত এখানে ম্যাগিকে গ্লোরিফাই করা বাদ দিয়ে আমার মনে হয়েছে রিজ আর সিডনিকে একটু গ্লোরিফাই করা হয়েছে, তাদের রিলেশনশিপটাকে এপিটম অফ লাভ ধরা হয়েছে। তাদের যে সাডেনলি এই 3 মাসের মধ্যে বা কয়েকদিনের মধ্যে, 2 সপ্তাহের মধ্যে একটা প্রেমে পড়ে যাওয়ার বিষয়টা, এটাকে এনকারেজ করা হয়েছে। সো আই ডোন্ট নো যে এইসব করা ঠিক কিনা, মানে এই মহিলা কি করে আমি বুঝি না। সো যাই হোক, সরি সো অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা, আমি একটু দেখে বলি, এটা হচ্ছে 370 পেজের বই, যেখানে মানে চিটিং স্টোরি দিয়ে ভরা পুরাটা। এন্ড রিলেশনশিপ বিল্ড আপের কথা যদি আমি বলি, সাডেনলি যার সাথে তুমি এতদিন হলো আছো, যে তোমার অনেক ভালো ফ্রেন্ড, সাডেনলি লাইক একটা মোমেন্টে বুঝতে পারো যে আরেকজনকে ভালোবাসা মেবি এমনই হয়, আই ডোন্ট নো, বাট বিলিভ মি প্রত্যেক বইয়ের এই সেম স্টোরি, সেম জিনিস আর ভালো লাগে না। সো তারপরে যদি আমি বলি ইট এন্ডস উইথ আসের কথা, এখানেও সেম বিষয়। বেসিক্যালি লিলি এবং আমি ভুলে গিয়েছি নামটা, রায়েল মেবি, তারা রিলেশনশিপে থাকে এবং এক পর্যায়ে লিলি যখন একটা লেটার লিখছিল অ্যালেন ডিজেনার্সের কাছে অর সামথিং লাইক দ্যাট, আমি ভুলে গিয়েছি প্লটটা এক্স্যাক্টলি। সো সেই সময় তার এরকম মাথায় আসে, সে তার অ্যাট লাস্ট তার আগে লং লস্ট বয়ফ্রেন্ড যে, তার কথা মাথায় আসে এবং সে ভাবে যে আসলে সে কাকে চুজ করবে। সো আসলে সে মেবি নিজেও খুব কনফিউজ তার রিলেশনশিপ লাইফকে নিয়ে ওর লাভ লাইফকে নিয়ে। প্রত্যেকটা বই সেম স্টোরি, যে খুব কনফিউজ থাকে যে কি করব, কার প্রেমে পড়বো, মানে কার প্রেমে পড়লে ঠিক হবে, কার প্রেমে পড়লে ভুল হবে। মাফ করেন ভাই, মানে এই সময় আর চাই না এইসব। সরি, অ্যাকচুয়ালি মানে আমি না আসলে সত্যি কথা বলতে আমি ইয়াং অ্যাডাল্ট নভেলের ফ্যান না, ফার্স্ট অফ অল, সেই জন্য হয়তো আপনাদের কাছে একটু বেটার লাগতে পারে। বাট বিলিভ মি, প্রত্যেকটা বইয়ে সেম জিনিস পোর্ট্রে করাটা ইজন্ট সামথিং ব্রিলিয়ান্ট। এবং ডিসফাংশনাল লাভ জিনিস সোসাইটিতে আছে, এটা আমি বিশ্বাস করি। আমাদের পাশে গেলে দেখবো সেখানকার হাজব্যান্ড পরকীয়া করছে, ওয়াইফ পরকীয়া করছে, ইটস ভেরি কমন। বাট ওইটা নিয়ে লিখবেন ঠিক আছে, বাট ওটাকে গ্লোরিফাই করা, ওইটাকে ইটারনাল লাভ টাইপের, সারিয়াল টাইপের ফিলিংস দেয়া এবং ওইটাকে কাইন্ড অফ জাস্টিফাই করাটা আমার কাছে ভালো লাগে না, এথিক্যালি রং লেগেছে আর কি। সো আই ডোন্ট নো, এটা অবশ্যই ফিকশন, সো এখানে এভাবে কিছু বলার নেই, বাট স্টিল এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আই ডোন্ট লাইক কলিন হুভার অ্যাট অল। নো, অ্যাকচুয়ালি আমার অনেকগুলো বই পছন্দ, যেরকম স্ল্যাম ভালো লেগেছিল, দেন আগলি লাভ ভালো লেগেছিল, কিছু বই তো ভালো লেগেছে অবশ্যই, বাট ইন জেনারেল যদি বলতে চাই, শি ইজ নট মাই কাপ অফ টি। সো সো আই গেস আপনারা বুঝেছেন, আপনাদের ইনাফ কি বলবো, মোটিভেশন দিয়েছে আর কি, মানে যেন না পড়েন ওনার বই। অবভিয়াসলি না, আপনারা অবশ্যই ওনার বইগুলো আগে পড়ে দেখেন, তারপরে আপনারা নিজেদের মতামত যেটা আছে সেটা ব্যক্ত করেন। ইটস জাস্ট মাই ফিলিং। আমি একজন, যেহেতু আমার অন্য জনরাগুলো বেশি পছন্দ হতে পারে, এমন যে আমার এই জনরাটা পছন্দ না বলে স্পেসিফিক্যালি ওনার বই আমার আরও পছন্দ না, এটাও হতে পারে, বাট ইন জেনারেল বললাম। ও আরেকটা বইয়ের তো কথা বলেই নি, এটা হচ্ছে একটা মাস্টারপিস, নভেম্বর 9। সো এটা নিয়ে আমি একটা ডিফারেন্ট র্যান্ট রিভিউ ভিডিও বানাবো, যেখানে আমি 1 ঘন্টার জন্য আই গেস এই বইটার উপর ছাপায় করবো মেবি,
বিকজ দিস ওয়ান ইজ অ্যাকচুয়ালি সুপার ব্যাড। দেখে রাখেন, এটা পড়ার কোনো দরকার নেই। এটা আমার লাইফে পড়া সবচেয়ে বাজে বই, November 9, অ্যান্ড আই উইল শিওরলি মেক আ ডিফারেন্ট ভিডিও অন দিস, যেটা কিনা আপনারা দেখতে পাবেন অবশ্যই, অ্যান্ড আই উইল বি সুপার অ্যাংরি অন দ্যাট ভিডিও। সো ইয়া সো একটু বরফ টরফ নিয়ে বসেন মাথার উপর দেওয়ার জন্য। সো ইয়া, সো লেটস সে গুড বাই টু ইচ আদার, বাই।